যারা ডিম খেতে একদমই পছন্দ করেন না তারা একবার হলো এই সালাডটা ট্রাই করবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো প্রোটিন সমৃদ্ধ সালাদ। এই সালাডটি বানানোর জন্য প্রথমে আমি 2টা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ডিমটা সুন্দর করে ছিলকা ছিলে নিচ্ছি। ছিলকা ছোলা হয়ে গেলে এটা সুন্দর করে আমি ধুয়ে নেব। ধুয়ে আমি সুন্দর করে এটা মাছ বরাবর কেটে নেব। আমি 2টা ডিম নিয়েছি, আপনারা চাইলে 3টা 4টা ডিম নিতে পারেন। আর আপনারা জানেন ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এরপর আমি একটা শসা ছুলে নিচ্ছি, কারণ সালাদ বানানোর জন্য আমার শসাটা দরকার। তো শসাটা আমাদের ফ্যাট রিডিউস করতে অনেক হেল্প করে, তো প্রচুর পরিমাণে শসা খাবেন, এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। আপনার তেল চর্বি কেটে যাবে। তো আমি সুন্দর করে শসাটা কেটে নিয়েছি। এখন এইটাকে আমি ছোট ছোট করে কিউব করে কেটে নেব। প্রথমে আমি শসাটা ধুয়ে নিলাম, এরপর এটা আমি মাছ বরাবর কেটে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি ছোট ছোট করে কেটে নিব, কারণ সালাদে ছোট ছোট করে কেটে নিয়ে খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে এটা আরো ছোট করতে পারেন, আবার চাইলে একটু বড় বড় সাইজও করতে পারেন। এটা আপনাদের উপর নির্ভর করে আপনারা কিভাবে খাবেন। আমার শসা কাটা হয়ে গেলে এবার আমি সুন্দর করে একটা বাটিতে শসাগুলো তুলে নিচ্ছি। প্রচুর পরিমাণে সালাদ খাবেন, এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর দেখুন শসাগুলো কি সুন্দর লাগতেছে দেখতে। টমেটোগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। আমি আজকে সালাদের সব ইনগ্রিডিয়েন্টস গুলো ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট করে কাটলে আসলে সালাদগুলো দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। তো দেখুন আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের মন মতো করে সাইজ করে নেবেন। টমেটোগুলো কাটা হয়ে গেলে আমি টমেটোগুলো বাটির মধ্যে তুলে নিব। আর দেখুন আমি কত ছোট ছোট করে কেটেছি, দেখেছি খুব সুন্দর হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন, সালাদ দিয়ে ডিম খাবেন। এরপর আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো একদম কুচি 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 করে কাটবো, যেন বোঝা না যায় যে পেঁয়াজ দিয়েছি। তাছাড়া বড় বড় থাকলে দাঁতের নিচে লাগলে ভালো লাগে না, তাই আমি এটাকে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো কাটা হয়ে গেলে আমি কাঁচামরিচ কাটবো। কাঁচামরিচগুলো আমি কুচি কুচি করে কাটবো। আর আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে মরিচ আর একটু বেশি করে নিতে পারেন। আমি অল্প ঝাল খাবো, তাই আমি 2টো মরিচ নিয়েছি। আর পেঁয়াজ মরিচগুলো একসাথে কুচি কুচি করে আমি সালাদের মধ্যে দিয়ে দিব। সালাদ স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, বেশি বেশি সালাদ খাবেন, এতে আপনার স্কিন গ্লো করবে, ফ্যাট রিডিউস হবে। আমার সব কাটা শেষ, এখন আমি লেবু কেটে নিচ্ছি। অনেকে লেবু কাটতে পারে না, তো তাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে লেবু কাটতে হয়। দেখুন শিখে নিন। এক এক জায়গায় এক এক রকম কাটে, আমাদের এখানে এইভাবে কাটে। তো সালাদের মধ্যে লেবুর রসটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা সবাই জানি লেবুর রসটা চর্বি কাটতে সাহায্য করে। আর পরিমাণ মতো লবণ দিবেন। টমেটোতে লবণ একটু বেশিই লাগে, তো পরিমাণ মতো লবণ দিবেন, আপনি যে পরিমাণ লবণ খান। তবে বেশি লবণ খাবেন না, এতে কিডনির সমস্যা হতে পারে। তো আমার সালাডটা রেডি হয়ে গেছে, আমি এখন ডিমগুলো দিয়ে দিলাম।
এই ডিম দিয়ে সালাদ খেতে খুবই মজা লাগে। আর যারা ডিম খেতে অপছন্দ করে তাদের জন্য তো এটা বেস্ট খাবার। বাসায় একবার হলেও এটা ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।